ওই প্রান্ত থেকে কিছু নিরীহ দরিদ্র হতগ্রস্ত মানুষ এই প্রান্তে আসছে, তারা ত্রাণ নিতে আসছে। ত্রাণ নিয়ে পড়ন্ত বেলায় বাড়ি ফিরছে হরিরামপুর ইউনিয়নের শত শত মানুষ। সুন্দর সুশৃঙ্খলিতভাবে থানা পুলিশের সহযোগিতায় শত শত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হলো। একেবারেই তৃণমূল পর্যায়ে যেসব মানুষ বন্যায় একবারে পীড়িত, শুধুমাত্র তাদেরকেই ত্রাণ দেওয়া হলো। গাইবান্ধার গোবিন্দগঞ্জে লায়ন্স ক্লাব অব ঢাকা ইউনিক গ্রিন লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল জেলা ৩১৫A1 বাংলাদেশের পক্ষ থেকে বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন গাইবান্ধা পুলিশ সুপার আব্দুল মান্নান মিয়া। এদিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জে লায়ন্স ক্লাব অব ঢাকা ইউনিক গ্রিন লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট 315A1 এর উদ্যোগে বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। ত্রাণ বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলার পুলিশ সুপার আব্দুল মান্নান মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ ছিলেন AKM মেহেদি হাসান সহ অনেকে। এবার আর আপনারা জানেন যে আমরা বাংলাদেশ পুলিশ